নমস্কার। শ্রীমদ্ ভাগবত অষ্টম স্কন্ধ অমৃত প্রকাশ কথা। সুখদেব কণ শোন পাণ্ডু বংশধর, অমৃত প্রকাশ কথা অতি মনোহর। ভীষণ মন্দর গিরি অতীব বিস্তার, স্বর্গ মধ্য পাতালেতে ব্যাপ্তি রহে যার। কুর্মের রূপেতে হরি তাহারে ধরিয়া, সমুদ্র মন্থন কার্যে থাকেন বসিয়া। যাহার শিরেতে রহে এই ত্রিভুবন, সেই মহাসর্পেগিরি করিয়া বন্ধন। দেবদৈত্য মিলি করে সমুদ্র মন্থন, অপরূপ কার্য নারী করিতে বর্ণন। উত্তাল তরঙ্গাকুল ক্ষীরোদের জল, সীমা নাহি হয় তার হয় সে অতল। সে হেন সাগর মাঝে মহাগিরিবর, সর্পেতে আবদ্ধ থাকি ঘুরে নিরন্তর। দেবাসুরে বাসুকীর ধরিপুচ্ছ শির, অমৃতের আসে টানে অক্লান্ত শরীর। পেশনে ক্রমেতে ক্লান্ত বাসুকী হইল, জ্বালাময় মহাবিষ তাহে বাহিরিল। বাসুকীর মুখ চক্ষু নাসিকা হইতে, বিষপূর্ণ অগ্নিধূম লাগে বাহিরেতে। ইল্লল পৌলেম আদি অসুর সম্বর, কালকেয় আদি সব হইল কাতর। দাবানল দগ্ধ বৃক্ষ তুল্য তারা হয়, বিষেতে সপ্তত অতি প্রাণ বাহির হয়। জ্বালায় হইয়া ক্লান্ত অসুরের দল, নাহি পারে টানিবারে করে কোলাহল। বলে ভাই কি হইল অমৃত না পাই, বাসুকীর বিষ তেজে প্রাণে মারা যায়। থাকো ভাই কাজ নাই হইয়া অমর, গৃহে মোরা ফিরে যায় তেজিয়া সাগর। সন্মুখে পারিদিহের ক্ষীরোদ সাগর, অপার অসীম ইহা অতি ঘোরতর। তাহাতে মন্দর গিরি অতি সুভীষণ, বিষময় বাসুকীতে তাহার বন্ধন। কোথায় অমৃত আছে সাগর ভিতর, উঠিবে কি না উঠিবে না হয় গোচর। সে হেন দুরাশা করি আমরা সবাই, দেবের কৌশলে বুঝি প্রাণে মারা যায়। থাকো ভাই কাজ নাই চলো ফিরি ঘরে, অমৃত লৌ দেব মথিয়া সাগরে। ক্লান্ত হয়ে বসে তবে অসুরের দল, বাসুকীর শির ছাড়ি করে কোলাহল। অসুর বসিল হেরি যত দেবগণ, শান্ত হয়ে নাহি পারে করিতে মন্থন। উপায় না হেরি তবে দুঃখী সুরপতি, নারায়ণে সঙ্গ দিয়া কহেন সম্প্রতি। মন্থন কার্যেতে দেব বলক্ষয় হয়, উপায় করহ নাথ আসিয়ে সময়। দুর্বলের বল তুমি বিপদ তারণ, বীর্য দিয়া সাঙ্গ কর সমুদ্র মন্থন। ইন্দ্রের বচন শুনি তবে নারায়ণ, ধরিলেন মহামূর্তি ব্যক্ত ত্রিভুবন। এক মূর্তি কর্মরূপে ধরেন মন্দর, অপর মূর্তিতে স্থির করেন সাগর। আর মূর্তি বলে স্থির করিয়া প্রবণ, মন্দরে করেন লঘু করি প্রবেশন। আর মূর্তি বীর্যরূপে হইয়া প্রকাশ, দেবাসুর দেহ মাঝে প্রবেশেন গিয়া। অসুরের রূপে হরি করি আকর্ষণ, দেবগণ সহ ক্ষীর করেন মন্থন। বহুরূপ ধরি হরি করেন মন্থন, আকুল হইল সর্প পাইয়া পেশন। পেশনে সর্পের দন্ত আপনি ভাঙিল, তাহাতে মহাবিষ সমুদ্রে পড়িল। ধূমময় মহাবিষ মহাজ্বালাময়, বাসুকীর শান্তি শ্বাসে সুপ্রকাশ হয়। সে বিষের ত্যাজে সবে দেবাসুরগণ, ক্রমে ক্রমে হল স্নান বসন ভূষণ। শ্বাস লবিবারে নারে মহাকষ্ট পায়, আকুল অসুর করে কহে এবে প্রাণ যায়। প্রাণ যায় করয়ে চিৎকার, তিষ্ঠ তিষ্ঠ বলিদেব করে তিরস্কার। মন্থনে ব্যাঘাত দেখি কমল আসন, যুক্তি করি মনে এক করিল চিন্তন। হরহন তাপ হর এই ত্রিভুবনে, তাহারে করহ তুষ্ট যত দেবগণে। তিনি যদি এ গরল নিজে করে পান, মন্থরে মঙ্গল হবে কহিনু সন্ধান। নচেৎ সুধার আশা হইল নিরাশ,
গরল থাকিতে সুধা কোথায় প্রকাশ। শুনিয়া ব্রহ্মার বাণী যত দেবগণ, শিবে তুষিবারে সবে করিল গমন। অপূর্ব কৈলাস গিরি ব্রহ্মাণ্ড উপর, রবি শশী সিংহ পরে ভ্রমে নিরন্তর। হিংসা দেশ নাহি তথা সরল অন্তর, সৌদামিনী সদা খেলে মেঘের ভিতর। ছয় ঋতু ক্রমে ক্রমে হয় বর্তমান, শিবের মহিমা হেন করিতে প্রমাণ। হেন মহাগিরি শিরে লয়ে উমা সতী, পরম আনন্দে ভব করেন বসতি। শৃঙ্গের মাঝারে ছিল বিল্লের কানন, ধাতুময় সুরঞ্জিত প্রস্তর আসন। বিছাইয়া তদুপরি শুদ্ধ বাঘাম্বর, তপে মত্ত তথারহে সুখে দিগম্বর। প্রভাত বাড়ার কুসুম যেন পূর্ণ শশী, উমাসহ উমানাথ রয়েছেন বসি। নয়ন চকরে দেহে সুধা করে পান, একত্রেতে রবি শশী অপূর্ব বিধান। হেন রূপে বসি তথা রহে দিগম্বর, উপস্থিত দেবগণ তথায় সত্তর। প্রণমিয়া মহেশ্বরে কনসুরপতি, বিপদ ভঞ্জন হর চাও মম প্রতি। দুর্বাসার সাপে নষ্ট স্বর্গের শোভা, অমৃত ও লক্ষ্মী বিনা নষ্ট দেব প্রভা। অমৃতের আসে তোষী সেই নারায়ণ, দেবাসুর মিলি করি সমুদ্র মন্থন। বীর্যরূপে হরি তথা রণ বর্তমান, রজ্জুরূপে মহাসর্প রাখিলেন মান। দণ্ডরূপে উপস্থিত পর্বত মন্দর, ধরিত্রী ধরেন ভার সাগর ভিতর। এমতে আরম্ভ হল সাগর মন্থন, পেছনেতে বাসুকীর ভাঙ্গিল দশন। দশন হইতে বিষ প্রবেশে সাগরে, গরল রূপেতে ভাসে জলের ভিতরে। গরেলে অমৃত কভু না হয় প্রকাশ, উপায় করহ ভব এ মম প্রয়াস। কহিলেন এই বাণী কমল আসন, আপনি হই ইহাতে মাত্র বিপদ ভঞ্জন। মহাকাল রূপে তবে হও বর্তমান, সকলে বাঁচাও করি হলাহল পান। নতুবা দেবত্ব নাশ হইল এবার, পশুর পীড়ায় স্বর্গ হল ছারখার। দয়া করি ভূতনাথ হও হে সদয়, যেই মতে সুধালাভ সবাকার হয়। দেবদেব মহাদেব হে ভূত ভাবন, বিপদে আমরা তব লইনু শরণ। জগতের গুরু তুমি সর্ব দুঃখহারী, তোমার মহিমা মোরা বুঝিতে না পারি। শাস্ত্রকর্তা তুমি প্রভু সাংখ্য আত্মা তব, বেদ তব দৃষ্টি হয় জানি তাহা ভব। তব কর্মলীলা কেহ নাহি জানে প্রভু, এ বিপদে রক্ষা কর দয়াময় প্রভু। মহেন্দ্র এতেক বলি হইলেন স্থির, স্থির হও বলি হর কহেন গম্ভীর। চাহিয়া কহেন তবে উমার বদন, কি কর্ম করিব সতী বল এখন। সতীকণ তব নাম বিপদ ভঞ্জন, দেবের বিপদে বিষ করহ ভক্ষণ। সতীর বচন শুনি তবে ভূপতি প্রতি, ক্ষীরোদের তীরে যান অতি শীঘ্র গতি। সাগরের ব্যক্ত বিষ অতি খরতর, অতি তীক্ষ্ণ তেজ তার স্পর্শে প্রাণ হর। ব্রহ্মা ইন্দ্র চন্দ্র আদি করজোর করি, কহিল রাখহ প্রভু শম্ভু এ বিপদ হরি। ব্রহ্মার বচন শুনি তবে দিগম্বর, কহিতে লাগিল চাহি ভীষণ সাগর। যে শক্তিতে করি আমি ভুবন সংহার, সে শক্তিতে এ গরল করিব আহার। এত বলি মহাদেব মেলি দুই কর, একত্র করিয়া বিষ ব্যাপিয়া সাগর। কালরূপে সেই বিষ করিলেন পান, দেবতা সকলে মিলি বাঁধাইল মান। অতি তীক্ষ্ণ বিষ সেই যেই পান করে, কণ্ঠনালী দগ্ধ করে গলার ভিতরে। সেই কালকূট বিষ প্রবেশী গলাতে, গলদেশ নীলবর্ণ হইল তাহাতে। সেই হেতু নাম তার নীলকণ্ঠ হয়, পরহিত করি তুষ্ট হয় মহাশয়। হস্তচ্যুত বিষ যাহা ভূমিতে পড়িল, সর্প ও বিশৃক আদি গ্রহণ করিল। গরল হইতে নাশ দেখি দেবগণ, পুনর্চ মন্দরে ধরি করিল মন্থন।
সমুদ্র মন্থন কথা অতীব মধুর, যেজন শুনিবে তার দুঃখ হবে দূর। দেবসুত রচে গীত আনন্দিত মন, শঙ্কর আপনি করে গরল ভক্ষণ। সুখদেব বলে শুনো রাজার নন্দন, দেবাসুর পুনঃ করে সমুদ্র মন্থন। মন্থনের ফলে বলে সিন্ধু হইল সদয়, একে একে হয় সব রত্নের উদয়। উঠিল অগ্রেতে গাভী সুরভি নামেতে, সুধাপূর্ণ পয়োধর কমল রূপেতে। যজ্ঞীয় পবিত্র যত ঘৃতের কারণ, তারে রয়ে ব্রহ্মবাদী যত ঋষিগণ। পুনর্চ সকলে মিলি মন্থন করিল, উচ্চশ্রৈবা নামে অশ্ব প্রকাশ হইল। ঘটক দেখিয়া তবে ইন্দ্র সুরপতি, লইলেন অশ্ববরে অতি শীঘ্র গতি। সেই অশ্ব ইন্দ্র যবে করিল গ্রহণ, পুনর্চ উঠিল এক ভীষণ বারণ। গিরিসম দেহ তার শুভ বর্ণময়, গিরিশৃঙ্গ সম তার দন্ত চতুষ্টয়। একে একে রূপ ৮টি বরণ, হস্তিনী সহিত উঠে করিতে মন্থন। ইন্দ্রলন ঐরাবত দিক হস্তি করি, অপর বারণ যায় দিকে দিকে সরি। পুনর্চ করিল সবে ভীষণ মন্থন, উঠিল কৌস্তব মণি অতি সুশোভন। বিষ্ণুর বক্ষেতে তাহা হল সুশোভিত, তাহা দেহি দেবগণ হন হরষিত। পারিজাত নামে বৃক্ষ পরেতে উঠিল, কল্পতরু নামে তাহা বিখ্যাত হইল। নন্দন কাননে ইন্দ্র করিল রোপণ, কামনা মাত্রেতে বৃক্ষ করেন পূরণ। পশ্চাতে উঠিল যত অপ্সরা সুন্দরী, অতুলনা মনোহরা রূপে মরি মরি। সকলের মনোহারী সেই নারী জন, বিহার করিতে স্বর্গে করিল গমন। পুনর্চ সকলে মিলি করিল মন্থন, উঠিলেন লক্ষ্মী দেবী হয়ে সুশোভন। কমলের মালা গলে কমল ভূষণ, করেতে কমল শোভে কমল বসন। কমল নয়ন মরি কমল চরণ, কমলে বেষ্টিত অঙ্গ অতি সুশোভন। হেন রূপে উঠি সতী ধীরে ধীরে যায়, আপনার প্রতি বিষ্ণু দেখিতে না পায়। না চিনিল দেবদৈত্য তিনি কোনজন, সকলে ইচ্ছিল মনে করিতে বরণ। কিন্তু সতীত্বের তেজে নিকটে না যায়, বরহ আমারে বলি তার প্রতি চায়। অবশেষে দেবদৈত্য করয়ে মন্ত্রণ, স্বয়ম্বরা হও বলি করে নিবেদন। দেবদৈত্য মাঝে রহে পুরুষ সুন্দর, যারে ইচ্ছা মালা দাও করি নিজ বর। বিষ্ণুপ্রিয়া নারায়ণী নাকন বচন, ইন্দ্র দিল পরিবারে মহামূল্য ধন। সুবর্ণ কমল মাঝে যত নদী চয়, শ্রীচরণ অর্ঘ্য লাগি উপস্থিত হয়। অরণ্য ঔষধি দিল ঋতুফল ফুল ফল, গাভী যত পঞ্চগর্ভ আনিল সকল। ঋষিগণে বেদ পাঠ করে নিরন্তর, নিত্য গীত করে যত গন্ধর্ব অপ্সর। সমুদ্র আনিয়া দিল কৌশিয় বসন, বিশ্বকর্মা পরাইল বিচিত্র ভূষণ। ব্রহ্মা হস্তে দেন পদ্ম অনন্ত কুণ্ডল, সরস্বতী হার দেন অতীব উজ্জ্বল। বৈজয়ন্তী মালা দেন বলিদির প্রতি, উপহার পেয়ে রমা হরষিতা অতি। বৈজয়ন্তী মালা লয়ে সে বামা তখন, পূজিল সবার মাঝে বিষ্ণুর চরণ। এমতে হইলা লক্ষ্মী বিষ্ণুর বনিতা, ত্রিভুবনে সকলের হইল বন্দিতা। লক্ষ্মীর দৃষ্টিতে তুষ্ট হয় দেবগণ, প্রজাপতি প্রজাবর্গ সন্তুষ্ট তখন। উপেক্ষিত হয়ে যত অসুর নিচয়, দুর্বল নির্লজ্জ লুব্ধ ল হয় অতিশয়। পুনর্চ সকলে মিলি করিল মন্থন, বারুণী যুবতী উঠে অতি সুশোভন। বারুণীর রূপ হেরি অসুরের দল, ধরিল সকলে মিলি প্রকাশিয়া বল। বিষ্ণুর আদেশে তবে দেবতা সকল, বারুণী লাগিয়া কেহ না করে কোন্দল। পুনর্চ সকলে মিলি করিল মন্থন, উঠিল পুরুষ এক শ্যামল বরণ। নবঘন রূপ তার বয়স যৌবন, সুবর্ণ কিরীট শিরে উজ্জ্বল ভূষণ।
হস্তেতে ধরিয়া এক কলস সুন্দর, অমৃতেতে পূর্ণ তাহা অতি মনোহর। হস্তেতে বলয় গলে মাল্য শোভা পায়, কামিনীর চিত্তহারি অলঙ্কার গায়। ধনন্তরী হন তিনি হরি অংশ ভাগ, বেদাচার্য পান তিনি যত যজ্ঞ ভাগ। অমৃত কলস হেরি দেবাসুরগণ, পুরুষের সাদরেতে করে সম্ভাষণ। অসুরেরা বলে শোনো পুরুষ সুন্দর, আমাদের কাছে এসো নির্ভয় অন্তর। মোরা হই বীর্যবান এই ভূমণ্ডলে, পুরস্কার দিব সুধা পেয়ে কুতূহলে। দেবগণ কহে শোনো পুরুষ প্রবর, অমৃত দেবের ধন বুঝ অন্তর। বুঝিয়া মোদের পাশে কর আগমন, দেবত্ব দিব হে তোমা আর রাজ্য ধন। এই মতো হুড়াহুড়ি অমৃত লাগিয়া, দেবাসুরে করে তথা আশায় মাতিয়া। এরপর শোনো রাজা অপূর্ব কথন, অমৃতের লাগি হয় কত যে সে ঘটন। সুবোধ রচিল গীত হরি প্রদেয়াস, সমুদ্র মন্থনে যাতে অমৃতে প্রকাশ। ইতি অমৃত প্রকাশ কথা সমাপ্ত। ধন্যবাদ।